हाय गाइस, हेलो फ्रेंड्स, मैं हूं सुदाम। তোমরা দেখছো তোমার আমার ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া লিঙ্ক টিপস অ্যান্ড ট্রিক্স টস অল ইন্ডিয়া লিঙ্ক। ফ্রেন্ডস, প্রথমে বলি, তোমরা যদি চ্যানেল নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর প্রচুর পরিমাণে লাইক করো আর তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিও শুরু করি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা নিয়ে আমি তোমাদের বলে রাখি। আজকে একটা কনভার্টার বানাবো, SATA টু পাটা কনভার্টার বানাবো, আবার পাটা টু SATA বানাবো, ঠিক আছে? তো তোমরা এখন অল ইন্ডিয়া লিঙ্ক, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করবে, যদি চ্যানেল নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে 4টে কনভার্টার আছে, SATA টু পাটা 4টে কনভার্টার আছে, ঠিক আছে? তো 12 পিন SATA আর 4 পিন পাটা কনভার্টার, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছ 12 পিন। তো ফ্রেন্ডস দেখো, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখো 12 পিন। এই যে দেখো, এই যে কনভার্টারগুলো আছে আমার, এগুলো হচ্ছে SATA টু পাটা কনভার্টার, 4টে আছে আমার কাছে, দেখে নাও। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4। এগুলোকে দিয়ে আমি তিনটে আমি SATA কনভার্টার বানাবো, মানে 3টে SATA থাকবে আর 2টো পাটা কনভার্টার বানাবো, মানে সোল্ডারিং করে করবো আর কি। তারপর এখান থেকে মেন সাপ্লাই আসবে, তো সেগুলো দেখাবো। তার আগে দেখো, এটা হচ্ছে SATA পয়েন্ট। তো এটার 12 পিন আছে, দেখো কাউন্ট করো, 12 পিন SATA, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে? তো এটা হচ্ছে 12 পিন SATA কনভার্টার। আর এটা 4 পিন আছে, দেখো 1 2 3 4 পিন হচ্ছে পাটা কনভার্টার। এটা হচ্ছে পাটা, 4 পিন পাটা আর 12 পিন SATA কনভার্টার, ঠিক আছে? তো এগুলোকে দিয়ে আমি কি করব, এগুলোকে দিয়ে সোল্ডারিং করে আমি 3টে SATA ওয়্যার বের করব আর 2টো পাটা রাখবো, ঠিক আছে? তো জাস্ট এই ধরনের জিনিসটা হবে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। তো এটা আমি সোল্ডারিং করব, তো এই ধরনের হবে, এই ধরনের 3টে SATA থাকবে। এই যে দেখতে পাচ্ছ, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, 3টে SATA থাকবে। আর আমি রাখবো 2টো পাটা, ঠিক আছে? এই যে পাটা দেখতে পাচ্ছ, এটা পাটা, এরকম 2টো রাখবো, এই একটা রাখবো আর এই একটা রাখবো, এরকম 2টো পাটা রাখবো। হ্যাঁ, দিয়ে এখানে জয়েন করে সোল্ডারিং করবো। তো এই প্রসেসটা আমি দেখাবো কীভাবে করবে। ধরো সাপোজ মনে করো তোমার কাছে 4টে SATA টু পাটা কনভার্টার আছে, তো একটাই মেন সাপ্লাই আছে, তার থেকে সাপ্লাই দেবে। যদিও একটা মেন সাপ্লাই থেকে তুমি 2টো হার্ড ডিস্ক চালাতে পারো, এর বেশি দিলে 12 ভোল্ট এবং 15 ভোল্ট যেটা সাপ্লাই দেয়, 12 ভোল্ট 15 ভোল্ট প্লাস 3 ভোল্ট প্লাস 5 ভোল্ট, এই ধরনের যে সাপ্লাইগুলো দেয়, এই ধরনের AC টু DC অ্যাডাপ্টার পাওয়া যায় বাজারে। তো এখানে ইয়েলো দেখতে পাচ্ছ, ব্ল্যাক, 2টো ব্ল্যাক, ব্ল্যাক তো কমন হয়, আর রেড। তো এইগুলোর ভোল্টেজটা একটু জেনে নিই। তো ফ্রেন্ডস দেখো, এখানে 4টে ওয়্যার দেখতে পাচ্ছ। তো ইয়েলো আছে, 2টো ব্ল্যাক আছে, ব্ল্যাক তো কমন হয়, এটা গ্রাউন্ড হয়, এটা 0, এর ভোল্টেজ হয় 0। আর একটা রেড দেখতে পাচ্ছ। তাহলে প্রথম থেকে বলি না, ইয়েলো তো প্লাস 12 ভোল্টের সাপ্লাই আসে, ইয়েলো যেটা দেখতে পাচ্ছ 1 নম্বরে ইয়েলো আছে, 1 নম্বর পিন। তারপর 2 নম্বর পিনে দেখো ব্ল্যাক আছে, গ্রাউন্ড 0 হয়। 3 নম্বর পিনেও দেখো ব্ল্যাক আছে, গ্রাউন্ড, এটাও ভোল্টেজ 0। 4 নম্বর আছে রেড, 4 নম্বর রেড দেখতে পাচ্ছ, 4 নম্বর রেডের ভোল্টেজ হচ্ছে প্লাস 5 ভোল্ট রেড। তো এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এর পাওয়ার সাপ্লাই দিয়ে হার্ড ডিস্কে পাওয়ার সাপ্লাই দেওয়া হয় এই অ্যাডাপ্টারের মাধ্যমে। তো তোমাদের একটা দেখাই, DC টু AC কনভার্টার বা অ্যাডাপ্টার। তো এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার, তো এর সাথে কানেক্টেড হবে, এই পিন আছে দেখো 1 2 3 করে এখানে দেখো দেওয়া আছে। 1 এর সাথে কানেক্টেড হবে, 2 2 এর সাথে কানেক্টেড হবে, 3 3 এর সাথে, 4 4 এর সাথে কানেক্টেড হবে। এই দেখো, দেখতে পাচ্ছ কানেকশন হয়ে গেল। এরপর দেখো, আমি 1 এর সাথে 1 কানেক্টেড করেছি, অর্থাৎ 1 ইয়েলো, ঠিক আছে? 2 হচ্ছে ব্ল্যাক, আবার 3 হচ্ছে ব্ল্যাক, আবার রেড হচ্ছে 4 নাম্বার হচ্ছে রেড, ঠিক আছে? তো দেখো, এখান থেকে প্লাস 12 ভোল্ট 0 0 যে কমন হয় ব্ল্যাক, আর প্লাস 5 ভোল্ট এটা বেরোচ্ছে। এটা আমি SATA হার্ড ডিস্কে ব্যবহার করব। তো এই ধরনের একটা কনভার্টার বানাবো, যেটাতে 3টে SATA বেরোবে আর 2টো পাটা বেরোবে। তো চলো সেটা বানিয়ে নিই। সেটা কী করবো না, সোল্ডারিং করে তৈরি করবো। এটা হচ্ছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার বাজারে পাওয়া যায়, DC টু AC টু DC কনভার্টার বা অ্যাডাপ্টার।
তো এটা দুটো সাপ্লাই দেয়, অনেকটা S.M.P.S এর মতনই। তো এটাতে S.M.P.S যেমন অনেক ভোল্টেজ S.M.P.S থেকে এসে থাকে, কিন্তু এক্ষেত্রে এটা দুটো সাপ্লাই এসে থাকে সাধারণত। বললাম 12 ভোল্ট আর +5 ভোল্ট। তো চলো এটা কনভার্টার একটা বানিয়ে নিই। তাহলে ফ্রেন্ডস, আমি বলেছি 3টে SATA করব আর 2টো পাটা করব, ঠিক আছে? তো 3টে SATA করার জন্য এটা একটা SATA রাখছি, আর এটা একটা রাখবো, SATA পাটা আছে। তো এটা একটা রাখবো, এটা থেকে SATA হয়ে যাবে একটা, 2টো SATA হয়ে গেল। 2টো SATA হয়ে গেছে, আর একটা SATA নেব। তার একটা এই SATAটা নিয়ে নেবো, ঠিক আছে? এই SATAটা একটা নিয়ে নেবো, একটা SATA নিয়ে নিচ্ছি। তো চলো 3টে SATA দেখো হয়ে গেছে। এই 3টে SATA রাখছি, 1 2 3, 3টে SATA। তো এগুলো এখানে কেটে নেবো, যেগুলো আমার দরকার সেগুলো নেবো। তো চলো SATA নেবো, তো এটা কেটে দিই। ঠিক আছে, এটা লাগবে না। এটা থেকে পাঠাতে নেবো, তো এটা পাঠাতে, এটা থেকে পাঠানো প্রথম পাঠা। তো SATA পয়েন্টে কেটে দেবো, SATA পয়েন্টে কেটে দিলাম। তো চলো এগুলো সোল্ডারিং করতে হবে, সমান করে নিই। দেখতে থাকো।
जो এখানে পয়েন্টটা ব্যবহার করব এখানে এই পয়েন্টটা নিয়ে যাবে এই সাথে সোল্ডার করে আবার স্টার্ট টেস্ট করে ঠিক আছে চলুন আমরা কিছু সকেট টেস্ট করে নিতে হবে देखो तुम्हें चार्ट तुम्हें पॉइंट पे सोल्डरिंग करते हो আমি তো দেখো নিচে এই চারটে করছি সকেট দেখো নিচে এই চারটে সকেট আছে তো এখান থেকে আমি চারটে আছে দেখো নিচে এরপর এই যে পয়েন্টগুলো আছে এগুলো সোল্ডারিং করে রেড থেকে ব্ল্যাক থেকে ব্ল্যাক সোল্ডারিং করব তারপর আবার সকেট মধ্যে আবার পুশ করে দেব আবার এই সকেটের মধ্যে পুশ করে দেব তাহলে আমার কম্পিউটারটা রেডি হয়ে যাবে চলো আমরা কানেক্ট করে সোল্ডারিং করি চলো সোল্ডারিং করতে শুরু করি তো ফার্স্ট আমি ওয়াইগুলোকে সোল্ডারিং করি এরপর এগুলোকে সোল্ডারিং করতে হবে এই পয়েন্টে এগুলো সোল্ডারিং ভালোভাবে সোল্ডারিং করে দেবে ঠিক আছে চলো এগুলোকে ভালো করে সোল্ডারিং করে দিই এই সোল্ডারিংটা খুব ভালোভাবে করবে ঠিক আছে সোল্ডারিংটা খুব ভালোভাবে করে দেবে আমার সোল্ডারিং হয়ে গেছে এরপর এটা সকেটের মধ্যে ইনপুট করব ঠিক আছে তো চলো এটাকে সকেটের মধ্যে ইনপুট করি এরপর এটাকে আমরা সকেটের মধ্যে ইনপুট করে দেব তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি এই হলো সকেট যেটা থেকে ডিসি অ্যাডাপ্টার থেকে মানে এসি ডিসি অ্যাডাপ্টার থেকে এটার থেকে পাওয়ার আসবে এই সকেটটা ওই অ্যাডাপ্টার পয়েন্টে ঢুকবে তো এখানে লেখা আছে ইয়েলো ওয়াই এর জায়গায় কানেক্ট ঢুকাবো ওয়াই এর জায়গায় ঢুকে দেবো ঠিক আছে এই দেখো পয়েন্ট চলে এসেছে ব্ল্যাকে দেবো দেখো চলে এসেছে ঠিক আছে রেড দেবো আবার একটা ব্ল্যাক আছে পরপর দুটো ব্ল্যাক এই দেখো ব্ল্যাক দিয়ে দিয়েছি ব্ল্যাক চলে আসবে এরপর দিব রেড এই দেখো রেড দেবো কানেকশন ওকে হয়ে গেছে এরপরে একটু ভালো করে টাইট করে দেবো ব্যাস তো কনভার্টার আমার রেডি দেখতে পাচ্ছ কি বলেছিলাম তিনটে সাটা করব দুটো পাটা করব ঠিক আছে তো দেখো একটা সাটা 12 পিনের সাটা দুটো সাটা বটে আর এই একটা তিনটে সাটা আর দুটো পাটা
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য, আমার সাথে এতক্ষণ ধরে জুড়ে থাকার জন্য অল দ্য বেস্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে। মিলতে হ্যাঁ নেক্সট वीडियो पर। ऑल द बेस्ट। जय हिंद, जय भारत।